হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে উইন্ড আপ। এর বাংলা অর্থগুলি হচ্ছে গো টান, সমাপনা করা, বন্ধ করা, শেষ করা বা হওয়া। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে আই হ্যাড টু উইন্ড আপ দ্য মিটিং আর্লিয়ার দেন প্ল্যান্ড। আমি আবারও বলছি, আই হ্যাড টু উইন্ড আপ দ্য মিটিং আর্লিয়ার দেন প্ল্যান্ড। এর বাংলা অর্থটি হচ্ছে আমাকে পরিকল্পনার আগে মিটিং শেষ করতে হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে ক্যান ইউ প্লিজ উইন্ড আপ ইউর ওয়ার্ক বিফোর লিভিং। আমি আবারও বলছি, ক্যান ইউ প্লিজ উইন্ড আপ ইউর ওয়ার্ক বিফোর লিভিং। এর বাংলা অর্থটি হচ্ছে আপনি কি চলে যাওয়ার আগে আপনার কাজ গুটিয়ে নিতে পারেন। ধন্যবাদ।